Hello everyone, welcome back to my channel and my another review and unboxing vlog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ফ্লিপকার্ট থেকে আসা একটি বেবি ড্রেসটা আমি আনবক্সিং করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর এই ড্রেসটি। বেবিদের ড্রেস এমনিও সুন্দর হয়, তবে এটি একটি অতি সুন্দর ড্রেস, যেহেতু এটি কার্টুন ফিগারের একটি ড্রেস। বাচ্চাদের খুবই এটি পছন্দ হবে, সবারই পছন্দ হবে, তবে বাচ্চাদের একটু বেশিই পছন্দ হবে। 6 মান্থ থেকে 5 ইয়ার্স পর্যন্ত বাচ্চারা এই ড্রেসটি পরতে পারে। ড্রেসটির ফ্রন্ট লুকটা দেখুন, ঠিক এরকম। ডেনিমের প্যান্ট এবং একটি কটন গেঞ্জি অর্থাৎ টি শার্টের উপর এই ড্রেসটি। সামনে একটি কার্টুন ফিগার লাইক ডোরেমন করা আছে, তবে অন্যান্য অনেক কার্টুন ফিগার পেয়ে যাবেন। আমার এটি পছন্দ ছিল, সেজন্য আমি এরকমই নিয়েছি। ফ্রন্ট লুকটা জামাটা জাস্ট ওয়াও। এর ব্যাক লুকটা জাস্ট নর্মাল। গেঞ্জির অর্থাৎ টি শার্টের ব্যাক সাইডে কিছু লেখা নেই, কিন্তু এর ফ্রন্ট লুকটা খুবই অ্যাট্রাকটিভ। সামনে দেখুন যে কার্টুনটা দেওয়া রয়েছে সেটা বোতামের সাহায্যে আটকানো রয়েছে এবং এটা খোলাও যায়। এবং এই টি শার্টের উপর যে গ্রাফিক্স করা রয়েছে সেটিও ডোরেমনের গ্রাফিক্স। এবং যে রেড টি শার্টটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কটন ফেব্রিক। এবং এটার বটম পোর্শনটা রয়েছে ডেনিমের উপরে এবং এর উপরেও ডোরেমনের ফ্যাব্রিক করা রয়েছে। এর দুদিকে দুটো বোতাম রয়েছে ফিতেতে। যে কোনো বয়সে অর্থাৎ 6 মান্থ থেকে 5 ইয়ার্স পর্যন্ত সমস্ত বাচ্চারাই এটি ব্যবহার করতে পারে। এবং এটি মেয়ে এবং ছেলে অর্থাৎ ইউনিসেক্স একটি ড্রেস। খুবই সুন্দর এই ড্রেসটি। কাউকে গিফট করতে চাইলে বা নিজের বেবির জন্য কিনতে চাইলে এরকম একটি সুন্দর ড্রেস আপনারা কিনতে পারেন ফ্লিপকার্ট থেকে মাত্র 251 রুপিজে। এবং সেটাও মাত্র 2 দিনে ডেলিভার হতে পারে স্পেশাল প্রাইসে। আশা করছি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, চ্যানেলের পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে এবং একটি নতুন আনবক্সিং অ্যান্ড রিভিউ ভিডিও নিয়ে।